রাধে রাধে এভরিওয়ান। প্রাইড সাহিত্য ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তারার আলোয় ছায়া পার্ট 3। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। এক বিকেলে রিভা আয়েশাকে শহরের বাইরে ছোট্ট বাগানে নিয়ে গেল। পৃথিবীর শব্দ ধীরে নিভে গেছে, শুধু পাখিদের ডাক আর পাতার নরম শব্দ ভেসে আসছিল। রিভা হাসতে হাসতে বলল, চলো আজ আমরা শুধু একে অপরকে আবিষ্কার করি। কোনো কথা নয়, শুধু অনুভব করব। আয়েশা লাজুকভাবে হাত মিলিয়ে বলল, আমি ভয় পাচ্ছি, কিন্তু এই ভয় যেন মধুর। তারা একসাথে হাঁটতে হাঁটতে ছোট্ট ফুলের গন্ধে ভিজে গেল। রিভা আয়েশার চোখে চোখ রাখল। আমি তোমার ভয়ের সব ভার ভাগ করে নেব, তুমি একা নও। আয়েশা ধীরে রিভার হাত চেপে ধরল। তুমি জানো, তোমার স্পর্শে সব কিছু সহজ হয়ে যায়, জীবন যেন হালকা হয়ে যায়। রিভা আয়েশাকে এক কোণে নিয়ে বসল। হাতের স্পর্শ, হাসি এবং মৃদু বাতাস সব মিলিয়ে তাদের হৃদয় একত্রিত হলো। প্রেম মানে শুধু বড় কথা নয়, রিভা বলল, ছোট্ট ছোট্ট মুহূর্তেও এটি অনুভব করা যায়। আয়েশা হেসে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর আবিষ্কার। তাদের চোখে চোখ মিলল, আর বাতাসে যেন প্রেমের নরম ছোঁয়ায় ভেসে গেল। ছোট্ট হাঁটা, নরম স্পর্শ আর মিষ্টি হাসি সব মিলিয়ে তাদের সম্পর্কের ভিত আরও শক্ত হলো। প্রেম আরও উষ্ণ হলো এবং একে অপরের জন্য আরও বিশেষ হয়ে উঠল। এক রাত তারা শহরের ছাদের ওপর বসেছিল, তারাদের আকাশের নিচে, যেখানে বাতাস মৃদু ঝাপটে দিচ্ছিল। রিভা আয়েশার হাতে হাত দিয়ে বলল, এই মুহূর্তটা মনে থাকবে চিরকাল। আয়েশা হেসে বলল, হয়তো, কারণ আমরা একে অপরকে সত্যি অনুভব করছি। তারা চুপচাপ বসে থাকলো, শুধু চোখে চোখ রাখার মাধ্যম বোঝার চেষ্টা করলো কতটা কাছে তারা একে অপরের। রিভা ধীরে আয়েশার গালে হাত বোলালো। আমি জানি আমরা সব কিছু ছাড়াও একে অপরের জন্য এখানে আছি। আয়েশার চোখে মৃদু জল, কিন্তু হাসি তার মুখে ছিল অদ্ভুত শান্ত। আমি কখনো ভাবিনি কেউ আমাকে এত সহজে বুঝতে পারে, সে বলল। রিভা হেসে বলল, কারণ আমরা শুধু ভালোবাসি আয়েশা, শুধু অনুভব করি দুজন দুজনকে। ছাদের নিচে নীরবতার মাঝে হাতের স্পর্শ, চোখের আলাপ আর তারাদের ঝলমলে আলো সব কিছু মিলিয়ে তাদের সম্পর্ক আরো নিবিড় হয়ে উঠল। তারা বুঝলো, প্রেম মানে শুধু কথায় নয়, শুধু স্পর্শ বা হাসিতে নয়, বরং একে অপরের সঙ্গে থাকা, একে অপরকে বোঝা এবং ছোট্ট নীরব মুহূর্তগুলোতে হৃদয় একে অপরের সঙ্গে বাঁধা। এক বিকেলে রিভা ও আয়েশা শহরের অজানা ছোট্ট পথ ধরে হাঁটছিল। হঠাৎ আয়েশা বলল, চলো আজ আমরা একে অপরকে অজানায় ছেড়ে দিয়ে খুঁজে পাই। রিভা অবাক হয়ে বলল, অজানায় কিভাবে? আয়েশা হেসে বলল, আমরা চোখ বন্ধ রাখবো আর শুধু অনুভব করব, শুধু হাতের ছোঁয়া, হাসি, নিঃশ্বাসের ছন্দ, এটাই আমাদের পথ দেখাবে। তারা একে অপরের হাত ধরে ধীরে ধীরে অজানার পথে এগোতে লাগলো। প্রথমে রিভা একটু ভয় পেল, কিন্তু আয়েশার কোমল স্পর্শে সব ভয় দূর করলো। রিভা হেসে বলল, তুমি জানো, এই খেলা একদম নতুন এবং মজার, কিন্তু আমি ঠিক জানি একে অপরকে হারাতে না। আয়েশা কাঁধে মাথা রাখলো। আমি জানি রিভা, কখনো কখনো ভয় আমাদের কাছাকাছি আনে। ছোট্ট পথ, নরম বাতাস আর একে অপরের স্পর্শ সবকিছু মিলিয়ে তাদের মধ্যে নতুন আস্থা জন্ম নিল। একটি ছোট্ট শহর, একটি রহস্যময় খেলা, কিন্তু তাদের সম্পর্ককে আরো শক্ত ও গভীর করে তুলল। রিভা ধীরে বলল, আমরা একে অপরকে অজানায়ও খুঁজে পাই, এটাই তো প্রেম, এটাই তো ভালোবাসা। আয়েশা হেসে বলল, হ্যাঁ, আর আমি কখনো চাই না এই খোঁজ শেষ হোক। ছায়ার খেলা, হাওয়ার স্পর্শ এবং ধীরে ধীরে নীরব হাসি সব মিলিয়ে এই চ্যালেঞ্জ তাদের প্রেমকে আরো জীবন্ত, শক্তিশালী এবং মধুর করে তুলল। তার পরদিন বিকেলে হঠাৎ শহরে বৃষ্টি শুরু হলো। রিভা ও আয়েশা একটা ছোট্ট বাগানের নিচে দাঁড়ালো। ছাতা তাদের হাতে ছিল না,
আয়েশা হেসে বলল, ভিজবো, এই মুহূর্তে ভিজতে চাই। রিভা অবাক হলেও ধীরে বলল, তাহলে চলো একসাথে ভিজি। বৃষ্টি তাদের কাঁধ, চুল আর হালকা ঠোঁট স্পর্শ করেছিল। তাদের হাতের হাতে মিলন, হাসি মিশ্রিত ভেজা বাতাসে তারা একে অপরকে আরো কাছে টেনে নিল। আয়েশা রিভার কপালে চুম্বন দিল। এই ভেজা মুহূর্তে মনে হচ্ছে আমরা শুধু আমরা। রিভা হেসে বলল, ঠিক তাই আয়েশা, কোনো ভয় নেই, কোনো অবরোধ নেই, শুধু তুমি আর আমি। ছোট্ট ঝড়, ভেজা বাতাস আর নীরব হাসি, সব কিছু মিলিয়ে এক সাহসী মধুর মুহূর্ত তৈরি করলো। এক ছোট্ট দুঃসাহসিকতা তাদের প্রেমকে আরো শক্ত করে তুলল, যা শুধু অনুভবের মাধ্যমে বোঝা যায় কতটা কাছে তারা একে অপরের। কেমন লাগছে গল্পগুলো কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব ভালো শ্রোতা নই, আমার গল্প পড়তে বলতে ভালো লাগে, তাই আমি তোমাদের গল্প শোনাই। তোমাদের কেমন লাগছে গল্পগুলো কমেন্ট করে জানিও কিন্তু। এমন ভালো ভালো রোম্যান্টিক সুন্দর সুন্দর গল্প পেতে ব্রাইট সাহিত্য ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। পরের পর্ব খুব তাড়াতাড়ি আসবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।